নিয়ামত শুকুর আদায় করি বিষ্ণুর ভাই এবং তারেক রহমান ভাই যারাই আছেন গণঅধিকার পরিষদে, আল্লাহ তাআলা যেন তাদেরকে দীর্ঘ আয়ু হায়াত দান করেন। আমার মতো গরিব দরিদ্র ফ্যামিলির মানুষদেরকে যেন সাহায্য করার জন্য পাশে দাঁড়াতে পারেন। আমিও আশা করি যদি গণঅধিকার পরিষদ এইভাবে দেশের কোনো প্রেসিডেন্ট হইতেন তাহলে মনে হয় এই দেশে কোনো গরিব ফ্যামিলি থাকতো না, সবাই একই সমাজে বসবাস করতে পারত, সবাই একই প্লেটে খাবার খেতে পারত। বর্তমানে যে সরকার আছেন ওনারা কিন্তু আমাদের প্রতি এতটুকু খেয়াল করেননি, বা কোন সরকারই জনগণের প্রতি এত খেয়াল করেননি। ওনারা যেভাবে খেয়াল করতেছেন, আমাদের সুনামগঞ্জে বন্যার মধ্যে ত্রাণ দিতেছেন, বা আমাকে গড় দিতেছেন, বা অন্যদেরকেও গড় এভাবে দিতেছেন। কিন্তু আমি দোয়া করি ভাইদেরকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক। যদি ভাইয়েরা কখনো নির্বাচনে আসেন, আমি কেন আমার বন্ধু সবাইদেরকে নিয়ে ভাইদেরকে আমরা মানে কিভাবে আমার মনের ভাব প্রকাশ করবো তার মানে আমি বলতে পারতেছি না। আনন্দের জন্য দুর্যোগ কমতে শুরু করেছে, মানে পানি কমতে শুরু করেছে, কিন্তু মানুষের দুর্ভোগ যেটা রয়েছে সেটা কিন্তু আসলে বাড়তেছে। এখন পানি শুকাচ্ছে, মানুষের এই যে ঘর বাড়ি যে ভাঙাচোরা অবস্থায় রয়েছে, এগুলা কিন্তু ঠিক করতে তাদের অনেক বেশি পরিমাণে সাফার করতে হবে। ঠিক আছে, এই যে এই বন্যার এই সময় কিন্তু অনেকের কাজ নাই, অনেকের চাকরি নাই, অনেকের খুবই একদম হাহাকার অবস্থা, এবং খাবার জিনিসপত্র বেশি দামে কিনতে হয়েছে। কেউ হয়তো ফসল হারিয়েছে, কেউ হয়তো তাদের যে সম্পদ রয়েছে গরু বাছুর সবকিছু হারাইছে এই বন্যায়। সো সবাইকে অনুরোধ করব, যারা ত্রাণ দিচ্ছেন, বিভিন্নভাবে খাদ্য সহযোগিতা করছেন, এর পাশাপাশি আপনারা এই যে তারেক ভাই মাধ্যমে আমরা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে একটি পরিবারকে 2 বান টিন কিনে দিয়েছি তাদের নতুন করে ঘর নির্মাণ করার জন্য। এখানে শত শত ঘর, হাজার হাজার ঘর কিন্তু এইভাবে আসলে পানির ঢেউয়ের কারণে, স্রোতের কারণে ভেঙে গেছে, অনেকের বাড়িঘর একদম নিয়েই গেছে। ঠিক আছে, সো এই বাড়িঘরগুলো নির্মাণ করার জন্য হলেও আপনারা ছোট ছোট করে একটু সহযোগিতা করবেন। যদি আমাদের মাধ্যমে সহযোগিতা করতে চান, গণঅধিকার পরিষদের মাধ্যমে সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারেক ভাইয়ের পেজের মাধ্যমে যারা তার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা তার সমর্থক রয়েছেন, কিংবা যারা তাকে ভালোবাসেন, গণঅধিকার পরিষদকে ভালোবাসেন, ভিপি নুরুল হক নূর, ডক্টর রেজা কিবরিয়াকে ভালোবাসেন, আমাদের কাজগুলোকে ভালোবাসেন, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের এই সহযোগিতার মাধ্যমে মানুষের ঘরবাড়িগুলো একটু নির্মাণ করার ছোট ছোট চেষ্টা করতে পারি। এবং যারা সেলিব্রিটি রয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করছেন অলরেডি, তাদেরকে বলবো যে আপনারাও একটু আশেপাশে একটু খোঁজ রাখেন। হ্যাঁ, আমরা আমাদের এক সহযোদ্ধার মাধ্যমে খোঁজ পেয়েছি, এখানে খুবই সংকটাপন্ন রয়েছে তারা, এবং এই জন্য কিন্তু আমরা এই যে রাত এখন প্রায় 2টা বাজে, হ্যাঁ 2টার কম না, 2টা বাজে, একটা নদী পার হয়ে, একটা বিল পার হয়ে এরপর এখানে এসেছি এবং তাদের দুর্দশা যে অবস্থা সেটি দেখেছি। এবং তাদেরকে আমরা 2 বান্ডেল টিন আগেই কিনে দিয়েছিলাম, কিন্তু আমরা দেখার জন্য আসলে এত রাতে এখানে আসছি। সো তারেক ভাই এখন কিছু কথা বলবে, আমরা একটু তারেক ভাইয়ের কথা শুনবো। তারেক ভাই বলেন। একটা কথা আছে যে জিন যাওয়ার আগে ডালপালা ভেঙে রেখে যায়। ঠিক আছে, তো তদ্রূপ বন্যা চলে যাওয়ার সময় কিছু স্মৃতি রেখে যায়। যে স্মৃতি হলো এই ঘরগুলো এরকম ভেঙে চলে গেছে এবং ভিতরে আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে, এরকম একটি অবস্থা। তো আমাকে সুনামগঞ্জের আমাদের ছাত্র অধিকার পরিষদের সহযোদ্ধা এবং জনু দাদা আমাকে বলে যে একজন ভাইয়ের ঘরটা ভেঙে গেছে এবং ওনার সামর্থ্য নাই, ঘরটা নতুন করে নির্মাণ করবে, যে থাকার জন্য একটা উপযুক্ত করবে। বন্যা পানি নেমে যাচ্ছে, এখনো পানি রয়েছে, এখানে পানি রয়েছে, ঘরের আশেপাশে দেখেন পানি রয়েছে, পুরোপুরি নামেনি। আমরা গভীর রাতে এখানে আমাদের এই ভাইয়ের জন্য কিছু টিন নিয়ে এসেছি। তো আমি ভাইদেরকে বলবো যে যারা এই সুনামগঞ্জে সহযোগিতা করার জন্যই এসেছেন সত্যিকার অর্থে, তাদেরকে বলবো যে এখানে কমপক্ষে আমি মনে করি 200-400 মানুষ এসেছেন যারা সহযোগিতা করতে, 200-400 টিম হবে। তো প্রত্যেকে যদি একটা করে ঘর, আমি আবারও বলছি যে একটা করে ঘর যদি আপনারা দায়িত্ব নেন যে একজনের ঘর ঠিক করে দেবেন, আপনার অনেকগুলো ঘর ঠিক করতে হবে না, একটা একটা করে ঘর ঠিক করেন, আমি বলছি যে তাহলে সকল ঘর ঠিক হয়ে যাবে। এখানে দুর্যোগ, সুনামগঞ্জের মানুষ এতটা আসলে মানে কারো কাছে হাত কখনোই পাতে না, কিন্তু আপনারা জানেন যে প্রতি বছর বছর বন্যা হয়ে এখানে পাহাড়ি ঢল ভারতের ওই পাশ থেকে বাঁধগুলো খুলে দিয়ে আমাদের দুর্দশা নেমে আসে। বৃষ্টি নাই, বাদল নাই, হঠাৎ করে হু হু করে সব পানি এসে সব তছনছ করে দিচ্ছে ঘুমের মধ্যে।
হ্যাঁ, পানি এসে তছনছ করে দিচ্ছে। তো এই বিষয়গুলো আমরা রাষ্ট্রের কাছেও দৃষ্টি আকর্ষণ করি যে আপনারা এটার একটা স্থায়ী ব্যবস্থা করেন, যে কেন হঠাৎ করে বাঁধ সব খুলে দেবে, কেন আমরা ডুবে যাব, কেন আমাদের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। প্রত্যেকটা মানুষ এখানে লক্ষ লক্ষ টাকার ক্ষতি, অনেকের 200 হাঁস মরে গেছে, অনেকের গরু মরে গেছে, মহিষ মরে গেছে, এবং অনেকের আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে, অনেকের 50 মণ 100 মণ ধান শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু করার নাই। এখন কি করবে? এরকম একটা অবস্থায় অন্তত মানুষগুলো যেন থাকার একটা ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা আপনারা করবেন।